আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনকার মতো একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি নেহারি রান্না করব। তার জন্য এই যে পায়াগুলো এগুলো ধোয়া হয়ে গেছে। এখন একটু কুসুম গরম পানি দিয়ে একটু ভিজায় রাখবো যাতে রক্তগুলো বের হয়ে যায়, না হলে নেহারিটা কালো হয়ে যায়। এর জন্য একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে রান্না করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন কিভাবে রান্না করি। এই তো এখানে মশলা নিয়ে নিছি, জায়ফল, জৈত্রী, পোস্ত দানা, জিরা, এগুলো সব বেটে নিব। আর এখানে হচ্ছে বাদাম, এই যে বাদামগুলো এগুলো বেটে নিবে। এগুলো বাটা দিলে নেহারিটা একটু ঘন হয়, নাহলে পাতলা হয়ে যায়। আর অনেকে তো এটার সাথে আটা মিক্স করে, তো ওটা আমি করব না। তো মশলা বেটিয়ে নিব। তো যেখানে আমার মশলা সব বাটা হয়ে গেছে, এই যে বাদাম বাটা, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি, এলাচ সব দিয়ে দিছি। আর এই যেখানে পোস্ত বাটা, এগুলো সব একসাথে বাটা হয়েছে। এখন এগুলো সব একসাথে দিয়ে মিক্স করব। তেমন নতুন বন্ধু, পুরানো বন্ধু সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হলুদ গুঁড়া। তো এক একজন এক এক রকমই ভাবে রান্না করেন, এটা আমাদের শেখানোর কিছুই নাই। তা আমরা প্রতিদিন যেভাবে খাই তো ওইগুলাই শেয়ার করি আপনাদের সাথে, নতুন কোনো কিছু না। এখন পরিমাণ মতন দিয়ে দিব লবণ। আদা রসুন বাটা দিব। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কড়াইটা ভরিয়ে দিব। যেগুলো সিদ্ধ হওয়ার জন্য বেশি পানি দরকার, তো 4-5 ঘন্টা সিদ্ধ হবে। দিয়ে দিলাম তেজপাতা। তো মশলাগুলো ভালো করে মিশিয়ে দিছি। এখন এটা চুলার মধ্যে বসাই দিব। ও পেঁয়াজ দিব, পেঁয়াজটা উপরে দিয়ে দিলাম। তো এখন চুলার জালটা ধরাই দেব। তো আমার এটা প্রায় হয়ে আসছে, এই যে দেখেন। পায়াগুলো সব সিদ্ধ হয়ে গেছে।
আর কিছুক্ষণ রাখবো। তো এখন নেহারিটা বাগার দিব। তো বাগারের জন্য তেল দিয়ে দিছি, দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটাকে একটু ভেজে নেব। তো আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন সবাই। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করেন। তো পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নেব। তো এখানে একটা ঝোলটা শুকাই গেছে। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন নেহারির মধ্যে দিয়ে দিব। এই তো নেহারিটা অনেক ঘন হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো নান রুটি আর নেহারি আজকে সকালের নাস্তা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।